Hey guys, welcome back to another video. আমি এখন আছি হচ্ছে অ্যাপেক্স হোটেলের ঠিক নিচেই সামনের গলিতে, যেটা হচ্ছে হোটেল হোয়াইট হাউস। এই যে ডোমিনোস দেখা যাচ্ছে, এই ডোমিনোসের ঠিক টপ ফ্লোর, একবার টপ ফ্লোরটা দেখা। আচ্ছা, টপ ফ্লোরে। সো আজকে চেক ইট আউট। উপরে উঠছি, উপরে যাবো, তারপরে ওখান থেকে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। This is Albuni from Indian Food Reviewer. Apex Restaurant, যেটা হচ্ছে বহরমপুরে একটা খুব সুন্দর একটা লোকেশন, যেটা হচ্ছে দেখুন 6th ফ্লোরে আমি আছি এখন। তো এখানকার সারাউন্ড সব কিছু আপনাকে দেখাবো। আমার সঙ্গে আছেন হচ্ছে স্যার অমিত শঙ্কর, এখানকার ম্যানেজার। আপনার অ্যাপেক্স সম্পর্কে একটু বলুন, জাস্ট 2-4 লাইন। অ্যাপেক্স সম্পর্কে যেটা হচ্ছে, অ্যাপেক্স একটা প্রিমিয়াম ক্যাটাগরি এখন হোটেল। তো নর্মালি আমার টেন্ডেন্সি এটাই যে ইয়ং জেনারেশন অ্যান্ড ফ্যামিলি কাস্টমার যারা আছে তাদের জন্য বিশাল সেরকম একটা অ্যারেঞ্জমেন্ট, একটা ডাইনিং ফেসিলিটি, লটস অফ নতুন কোনো ইভেন্টের জন্য হোক, সেটা পারিবারিকের সাথে হোক, বন্ধুদের মধ্যে হোক, সেটা নিয়ে একটা এনজয় করুক খাওয়া দাওয়ার সাথে সাথে। যেটা হচ্ছে একটা রুফটপ রেস্টুরেন্ট প্লাস হচ্ছে আর কি আছে মাল্টি কুইজিন। আচ্ছা, রেস্টুরেন্ট, তার সাথে আপকামিং কফি শপ অ্যান্ড ছোটোখাটো ইভেন্টের জন্য ব্যাঙ্কোয়েট স্টে করার জন্য রুম অবভিয়াসলি অ্যাপেক্স এখন দিচ্ছ। আচ্ছা, রিসেন্টলি একটা ইভেন্ট হয়ে গেল বুফে। আমরা স্টার্টিং করে কিছুদিন আগে 199 টাকায় বুফে দিচ্ছিলাম। এখন নিউ ইয়ারের জন্য কিছুদিন হোল্ড করে রেখেছি। তো আপকামিং নিউ ইয়ারে আমরা চাইবো যে আরও নতুন কিছু একটা আনার। বুফে কনসেপ্টে আমরা কিছুদিন চালালাম, নতুন কিছু ইভেন্ট আসবে। রাইট নাও একটা আমাদের ইভেন্ট চলছে, যেটা হচ্ছে ফায়ার বান। তো নিজের হাতে একটা নিজের খাবার নিজে বানিয়ে খাওয়ার টেস্টই আলাদা। তো অবভিয়াসলি এনজয়, লাইট মিউজিক, তার সাথে সাথে একটা ফিলিংস যেটা পাবেন, যে আপনি রেস্টুরেন্টে আসেন কখনো ফিলিংস করতে পারবেন না। আর এমনটা ভালো হবে, সুন্দর অ্যাম্বিয়েন্স আমি দেখছি এখানে করা হয়েছে এই জায়গাটিতে, মানে সন্ধ্যাকালীন ইভেন্টের জন্য, যেটা আমরা এখন পাচ্ছি না, যখন এখন হচ্ছে প্রায় 4:30 বাজছে, মানে এখন বিকেলবেলা। তো ওটা কোনো একদিন দেখানো হবে যদি সম্ভব হয়। তো এখন মেইনলি এখন কী পাচ্ছি এলাকাটাই বলতে পারি। এখন এলাকাতে আমাদের চাইনিজ ফুড পাবেন, অ্যান্ড ইন্ডিয়ানের অনেক কিছু ভ্যারাইটি কিছু আছে, আর তন্দুর থেকে কিছু পাবেন। আপকামিং আমাদের এখানে আপাতত কফি শপ ওপেন হওয়ার প্ল্যান আছে। তো ইয়ং জেনারেশনদের জন্য একটা প্লাস পয়েন্ট, ওরা একটা বহরমপুরের বুকে যে একটা বসে এনজয় করার মতো, ইভিনিং টাইমটা স্পেন্ড করার মতো সেই একটা জায়গা, সেটা আনার একটা প্ল্যান আছে। আপনি লোকেশনটা একটু বলে দিন। আপনি যদি বহরমপুর অ্যাপেক্সের লোকেশনটা খোঁজেন, তাহলে আমি বলবো যে বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে আপনার 2-3 মিনিটের রাস্তা হবে। আপনি ডমিনোস পিজা হাটের একবারে 6th ফ্লোর, আর রানীবাগান মোড় পেট্রোল পাম্পের নেয়ার। থ্যাংক ইউ। সো ফুডগুলোকে টেস্ট করি, ওকে? হ্যাঁ, ওকে। এটা হচ্ছে কি ছিল, এটা পেশাওয়ারি চিকেন। দেখি ফ্রেশওয়ারি না পেশাওয়ারি, ঠিক আছে।
এটা হচ্ছে মটন দম বিরিয়ানি অ্যাপেক্স হোটেল। আর এটা কি আছে, এটা হচ্ছে বাটার নান, এটা হচ্ছে গ্রিন স্যালাড। ও সেরা আছে। ওকে, থ্যাংক ইউ। পেশাওয়ারি চিকেন, এটা তো মনে হচ্ছে পিস আছে না? হ্যাঁ হোল তো এটা। হ্যাঁ, তো এটার জন্য তো নাইফ লাগবে মনে হয় সার্ভ করার জন্য সম্ভবত। সো ফার্স্টে বাটার নান দিয়ে এক টুকরো পেশাওয়ারি চিকেনটা ট্রাই করি। বাটার নানটা খুব সফট এবং পেশাওয়ারি চিকেনের গ্রেভিটাও খুব সুন্দর, এখানে জাস্ট ওয়াও একদম। নানটা কিন্তু খুব সুন্দর, একদম ঝাগা নাগা। জল দিই, জল তো এখানে একটা আছে মনে হচ্ছে। কেটে দিই। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো জায়গাটাই তো দেওয়া আছে এর উপরে। আজকে তো অফ আছে, আগামীকালকে দেখতে পারবো। তবে এটা হচ্ছে পেশাওয়ারি চিকেন, যাই হোক এটা পুরো হোল একদম একটা ইয়ে আছে পুরো। এটা প্রথমে তন্দুর করা, দেন তারপরে এটাকে ঠিক আছে। আর একটা নান করে দেখো, বাঙালি কিন্তু অকাত না আগে হচ্ছে হাতে করে ছিঁড়ে খেতেছে। যাই হোক, টেস্টটা কিন্তু ভালো হয়, দারুণ। সরাসরি মানে হাতে নোংরা চলে গেছে বলে হাতে দিলাম, ঠিক আছে, ডোন্ট মাইন্ড, ঠিক আছে, ওকে। কোনো হোটেলে বা কোনো রেস্টুরেন্টে, বিশেষ করে বহরমপুরে সেরকম প্লেস পাওয়া যায় না। তবে একটা কোনাতে আমরা এখানে পড়ে আছি, সামনে ভিড় আছে। চিকেনটা খুব শক্ত আছে, এটাকে আরেকটু মানে সেদ্ধ হতো। এটা যেহেতু তন্দুরের তো, ওই জন্য মটনটা আগে দিয়ে দিই। অবশ্যই। ঠিক ছিল, পজিশন চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। বিরিয়ানি রাইসটা কিন্তু একদম বেশি মশলাদার না, দেখে প্রথমে যে এটা মনে পড়ে, মানে দেখি একদম মিঠা তো হেভি ইউজ করেছি। যাই, একটা ডিম আছে, ডিমটা অনেকটা শক্ত। মাটনের পিসটা জাস্ট একদম সেই, কিন্তু ও একদম সাদা। মোটামুটি খুব একটা ভালো বলবো না, আবার খুব একটা খারাপও বলবো না,
ভাতের চালটা আর একটু হতো, একটু শক্ত হয়ে আছে, এসিতে ঠান্ডা হয়ে গেছে বস। আমি এই ফাঁকে যেহেতু নানটা খেয়ে নাও বস, ওয়েটারগুলো কিন্তু খুব খুব ভালো ব্যবহার করছে, আসলে খেয়াল রাখছে। স্কুপে করে দিয়েছি একটা ভ্যানিলা একটা চকলেট আইসক্রিম, ওটা আমরা 70 টাকা কি 60 টাকা। অসুবিধা নেই, তা ফিরনি পরে খাবো। না একটা না, আপনার একটা কী করেছে বললাম না, না আইসক্রিমটা কটা দেবো? আইসক্রিমটা একটাই বলিস আমি, একটাই। তো ভাই অ্যাপেক্সের বিরিয়ানি খেতে খেতে ভাই কখন যে রাত থেকে ভোর হয়ে সকাল হয়ে গেল, তবুও কিন্তু সেই বিরিয়ানি শেষ করতে আমরা পারিনি, কেননা এত পরিমাণ দেওয়া হয়েছিল। ডেজার্টের কি আমি জানি না নামটা, তবে হচ্ছে ওপরে হচ্ছে ভ্যানিলা, নিচে চকলেট, এটাই হচ্ছে কম্বিনেশন করে দেওয়া হয়েছে এখানে। জাস্ট এটা দেখতে পাচ্ছি, একটু টেস্ট করা যাক। ওকে, ওয়াও, খুব সুন্দর, দুটো মিক্স করে খেলে ভালো লাগছে, একদম চকলেটি প্লাস হচ্ছে ভ্যানিলা ক্রিমি। তো আইসক্রিম খেতে খেতেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল এবং চারিদিকের জানালার পর্দা উঠে গেল। তো এখানেই আমরা শেষ করছি আজকের ভিডিও অ্যাপেক্স হোটেলের। এখান থেকেই পুরো শহরটাকে দেখা যায়, বহরমপুর শহরটাকে দেখা যায়, এবং সূর্যাস্ত আমরা এখান থেকেই দেখতে দেখতেই বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় হিন্দ।